হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব, আমার যতটুকু মনে হয় এই বিষয়টা ইউটিউবে এখনো কেউ আপলোড দেয়নি, কিংবা এই বিষয়টা নিয়ে কেউ কথাও বলেনি। তো আপনারা সেটাই পেতে যাচ্ছেন। তো আমি গত ভিডিওতে বলছিলাম এই ফুয়েল ট্যাঙ্কের ব্যাপারে। ফুয়েল ট্যাঙ্ক থেকে যে একটা নয়েজ আসে, এই নয়েজটা কিভাবে রিমুভ করা যায়, মানে পার্মানেন্টলি কিভাবে রিমুভ করা যায়, এটার জন্য আর কি। তো আমি জিনিসটা মডিফাই করছি। তো মডিফাই করার পরে এখন অবধি আমি কোনো প্রকার নয়েজ পাইনি, একদম নয়েজলেস। এর আগে আমি যতবারই জিনিসটা ফিক্স করার ট্রাই করছি, দেখা যায় যে যখন সবকিছু ঠিকঠাক করে দিছে তখন ওকে, কোনো সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে যখন আমি ট্যাঙ্ক ফুল করছি বা দুই একদিন যেটাই হোক, আমি যখনই রাইড করছি আবার সেই প্রবলেমটা আবার ফেস করছি। তো গতকালকে আমি গাড়িটা সার্ভিস করাই, সেটা অন কল সার্ভিস, মানে আপনারা যেটা ইমার্জেন্সি সার্ভিস হিসাবে জানেন, যে বাসায় এসে যে সার্ভিসটা করে দিয়ে যায়, আমি সেই সার্ভিসটা নিই গতকালকে। সার্ভিস করার পর আমি সেই দিনে মডিফাই করি। আমি কোথাও গিয়ে বিষয়টা দেখাবো। তো ঘড়িতে সময় এখন 5টা বেজে 13 মিনিট, আর আমরা যাচ্ছি এখন সোনামুখীর উদ্দেশ্যে। তো হে এভরিওয়ান, কি অবস্থা সবার? দিস ইজ নাজমুস সাকিব। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এনএস ব্লগস। তো বের হয়েছি সোনামুখীর উদ্দেশ্যে। আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, মনে হয় বোঝা যাচ্ছে। আজকে ঠান্ডা অনেক, কিন্তু কুয়াশা নাই, যার জন্য ফুল প্রোটেকশন নিয়ে বেরোছি যেন ঠান্ডা ঢুকতে না পারে। আজকে ভালোই ঠান্ডা। বিগত 3-4 দিন হলো মোটামুটি ঠান্ডা পড়া শুরু করছে। আমরা যারা উত্তরবঙ্গে আছি, উত্তরবঙ্গে ঠান্ডা একটু বেশি। তবে যারা ঢাকার দিকে আছে, টাঙ্গাইল থেকে শুরু করে ঢাকার ওই দিকে যারা আছে, তাতে একটু ঠান্ডা কম, মানে শীতটা একটু কম পড়ছে। কিন্তু উত্তরবঙ্গের দিকে ভালোই শীত। আমি গতকালকে না পরশুদিন একটা নিউজে দেখলাম, পঞ্চগড় না যাই হোক, রংপুরের ওই দিকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটা হিউজ ঠান্ডা। সেক্ষেত্রে আমরা অনেকটাই ভালো আছি, শীতটা অনেক কম ফিল হচ্ছে। আমি চেষ্টা করব আলো থাকতেই আপনাদের জন্য জিনিসটা দেখাতে পারি। তার জন্য কোথাও একটু দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আপনাদের দেখাতে হবে। ও আর আজকে মাইক্রোফোনটা একটু ডিফারেন্ট জায়গায় রাখছি। তার কারণ হচ্ছে, বিগত যে 2টা ভিডিও আমি বানাইছিলাম, তাতে ভয়েসটা একটু বেশি লাউড ছিল।
মানে ওইটা কোনোভাবে আমি ঠিকঠাক করতে পারি নাই। আর আমি এডিটিং অতটা এক্সপার্টও না, হয়তো ঠিকঠাক করা যাবে, আমি সেটা পারিনি। তো আমি চেষ্টা করতেছি ঠিক না করেই যেন আমার আওতার মধ্যে যেন লাউডনেসটা থাকে, যার জন্য একটু ডিফারেন্ট জায়গায় আজকে বসাইছি। তো আজকেও যদি এরকম লাউড থাকে তাহলে আর এক জায়গায় বসাবো। এইভাবেই আমাকে এক্সপেরিমেন্ট করতে হবে। তো আমি আপনাদের যেটা দেখাতে চাইছিলাম, যার জন্য এখানে থামা, একটু ধরেন। এটা হচ্ছে এই যে এখানে কোনো নাট থাকে না স্টকে, আর হচ্ছে এখানে স্টকে কোনো নাট থাকে না। তা আমি এইখানটাতে একটু ছিদ্র করে নিছি, ছিদ্র করে নিয়ে নাট দিয়ে আর একটা রাবার, মানে এই যে এই ধরনের রাবার গুলা, এই যে সিটের এখানে যে থাকে এই ধরনের রাবার গুলা দিয়ে এখানে আর কি আমি লাগাই দিছি। আর হচ্ছে এই যে নাটটা দেখতেছেন, এই নাটটার নিচে আর একটা রাবার দিয়ে জাস্ট আটকায় দিছি, বাস এতটুকুই, এর বাইরে কিছুই না। তো আমি রেজাল্ট ভালোই পাইছি, খারাপ না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর দেখি লং টার্ম ইউজ করি। তো এখন আজান দিচ্ছে, কথা না বলি। আলো কমে আসছে, সন্ধ্যা হয়ে গেছে। জানি না লো লাইটে ভিউ কেমন আসতেছে। তো আপনাদের যেটা দেখালাম, আমি মনে করি এখন অব্দি কেউ এই সমস্যা সমাধানের জন্য এভাবে মডিফিকেশন কেউ করে নাই। আর এই ভিডিও ইউটিউবে আমি প্রথম। এই সমস্যা নিয়ে কেউ খুব একটা কথা বলে নাই। শুরুর দিকে কিছু কথা বলছিল অনেকেই, সেটা হচ্ছে এই ট্যাঙ্কের এইখানে এটা রাবার দিয়ে দিলে নাকি ঠিক হয়, কিন্তু ভাই এটা পার্মানেন্ট কোনো সলিউশন না। এটা পুনরায় আবার এই সমস্যাটা আবার দেখা দেয়, মানে এটা কন্টিনিউ হতেই থাকে। তো আশা করা যায় আমি যে সলিউশনটা বের করছি এটা পুনরায় মানে সমস্যা তৈরি করবে না বলে আশা করতেছি। আর যদিও সমস্যা হয়, দেখি চেষ্টা করব আলাদা কোনো ওয়ে বের করার। আমার মনে হয় হবে না, কারণ এর আগে যখন আপনার আমি ট্যাঙ্কের উপরে হাত দিছি, কসকস শব্দ হয়েছে, মানে ট্যাঙ্কের উপরে একটু চাপ দিলেই কসকস শব্দ হয়। এখন আর ওই শব্দটা নাই। অলরেডি সোনামুখীর কাছাকাছি চলে আসছি, আর দিনের আলো কমে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কন্টিনিউ না করি, ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন, আর সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। আল্লাহ হাফিজ, বাই।